হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি শামীম সবুজ। আজকে আপনাদের আরো নতুন একটা টপিক নিয়ে নতুন একটা টপিক নিয়ে আমরা আজকে কথা বলবো, যেটির নাম হচ্ছে কিফ্রেম, অ্যানিমেশন কিফ্রেম। আপনারা অনেকেই এটা জানার জন্য অধীর আগ্রহে বসে আছেন যে কিভাবে আমি একটি অবজেক্টকে বা একটা মডেলকে অ্যানিমেট করব। সো সেই জন্য আমাদের কিফ্রেমগুলো দেখা লাগবে। সো ইটস ওকে, আমরা শুরু করি আমাদের ফার্স্ট ক্লাস। আমরা জাস্ট যেটা করব, আমরা আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এটাকে ডিলিট করা। আমরা ডিলিট এক্স প্রেস করে ডিলিট করে দিলাম। এন প্রেস করে শর্টকাটটা আমরা চালু করে নিলাম। ইটস ওকে, যাতে আপনারা দেখতে পারেন। শিফট এ প্রেস করে আমি একটা কিউব নিয়ে আসলাম। ওকে, ডান। ওকে, সো আমরা এটাকে আজকে কি করব, অ্যানিমেট করার চেষ্টা করব, মুভ করার চেষ্টা করব, রোটেট করার চেষ্টা করব, স্কেল করার চেষ্টা করব। তার জন্য আমরা ফার্স্টে জেনে নেই কি ফ্রেম কি এবং সেটা কোথায় অ্যাড করে। এই যে হচ্ছে আমাদের টাইমলাইন। এই টাইমলাইনই মূলত আমরা যেটা করব, আমাদের কি ফ্রেম অ্যাড করব এবং আমরা অ্যানিমেট করার চেষ্টা করব। তো ফার্স্টে যেটা করব, আমরা একটা অবজেক্টকে সিলেক্ট করব, জি প্রেস করে ওয়াই অক্ষ বরাবর একটু দূরে নিব। ওকে, ওকে নিলাম। তারপর আমরা দেখতেছি এই যে 1 নাম্বার, এখানে হচ্ছে আমাদের মূলত ফার্স্ট কি ফ্রেমটা আমরা কি করব, অ্যাসাইন করব। এর জন্য আমরা আই প্রেস করব। আই প্রেস করলে দেখা যাচ্ছে ইনসার্ট কি ফ্রেম মেনু, এখানে লোকেশনে প্রেস করব। ইয়েস, আমাদের ফার্স্ট কি ফ্রেম চলে এসেছে। দেন আমরা যেটা করব, আমাদের এই অবজেক্টটা জি প্রেস করে ওয়াই প্রেস করে এখানে নিয়ে আসব। ইয়েস, দেন আমরা আমাদের এইটা এখানে রাখা অবস্থায় আমরা যেটা করব, জি প্রেস করে ওয়াই প্রেস করে আমরা আমাদের অবজেক্টটাকে এখানে নিয়ে আসবো। ওকে, এইবার আমরা আবার আই প্রেস করব, লোকেশনে প্রেস করলাম, ডান। আমাদের আমাদের কি ডান, অ্যানিমেশন ডান। ইয়েস, আরেকবার দেই। ইয়েস, সো আমরা চাইলে আমাদের এবার আমরা চাইলে আমাদের অ্যানিমেশনটাকে রোটেট করতে পারি। তার জন্য আমরা যেটা করব, ফার্স্টে এই দুইটা কি ফ্রেম সিলেক্ট করে এক্সপ্রেস করে ডিলিট করে দেব। ওকে, দেন শিফট এস প্রেস করে আমরা সেটাকে কার্সর, সিলেকশন টু কার্সর এখানে নিয়ে আসলাম। ওকে, এইবার আমরা যেটা করব, আবার ফার্স্ট ফ্রেমে যাব, গেলাম এবং আমরা এটাকে সিলেক্ট করে আই প্রেস করলাম, রোটেশনে প্রেস করলাম বা ক্লিক করলাম। দেন আমরা এটাকে রোটেট করব। আবার আমরা এটাকে যেটা করব, আর প্রেস করব, দেন রোটেট করলাম। ওকে, ও রোটেশন ডান। এইবার এটাকে আমরা 60 ফ্রেমে নিয়ে আসলাম, আই প্রেস করলাম, রোটেশনে প্রেস করলাম। সো আমাদের, সরি, আমরা একটা কাজ ভুল করে ফেলেছি। এইবার 60 ফ্রেমে নিয়ে আসলাম। এইবার আমরা এটাকে রোটেট করব। ওকে, ডান। এবার আমরা আই প্রেস করব, রোটেশনে ক্লিক করব। নাও আমাদের রোটেশন ডান। ইয়েস, ভেরি সুইট। আমরা যদি একদম ওয়ান ক্লিকে ফার্স্ট ফ্রেমে যেতে চাই, তাহলে আমরা এই যে এইখানে আসবো, জাম্প টু দ্য এন্ড পয়েন্ট ক্লিক করব, ফার্স্ট ফ্রেমে চলে গেছে। আবার ক্লিক করব, আবার আবার ওকে, রান। বারবার আমরা চাইলে এভাবে ফার্স্ট ফ্রেমে নিতে পারি। সো কিভাবে রোটেশন করে সেটা আমরা দেখে ফেললাম। আবার এক্সপ্রেস করে ডিলিট করে দিলাম, ডান। এবার আমরা চাইতেছি স্কেল করতে। সেম, আমরা সিলেক্ট করব, আই প্রেস করব, স্কেলে ক্লিক করব, দেন এটা 60 ফ্রেমে নিয়ে আসলাম, এস প্রেস করে এটাকে একটু বড় করলাম, আই প্রেস করলাম, স্কেলে ক্লিক করলাম। নাও লেটস সি। ইয়েস, আমাদের এটা বড় হয়ে গেল। সো আমরা চাচ্ছি এই তিনটা কাজ একসাথে করতে, অর্থাৎ আমরা চাচ্ছি আমাদের অবজেক্টটা কি হবে, আমাদের অবজেক্টটা একই সাথে
মুভ করবে, স্কেল করবে, রোটেট করবে, তিনটা একসাথে করবে। সেই জন্য আমরা কি করব, ফার্স্টে আমরা লাইক জি ওয়াই প্রেস করে একটু দূরে নিব। ওকে, দেন আমরা হচ্ছে আই প্রেস করব। এই যে তিনটা একই সাথে আছে, লোকেশন, রোটেশন, স্কেল। আমি চাইলে দুইটা একসাথে করতে পারবো, লোকেশন এন্ড রোটেশন। আমরা তিনটা করেই দেখি, দিলাম। ওকে, ডান। দেন আমরা এটাকে 60 ফ্রেমে নিয়ে আসলাম। ওকে, দেন আমরা জি প্রেস করে ওয়াই প্রেস করে এটাকে এইখানে নিয়ে আসলাম। ওকে, এইবার আমরা যেটা করব, এটাকে রোটেট করব। আর প্রেস করে আমরা এটাকে রোটেট করলাম। ওকে, এবং এস প্রেস করে এটাকে বড় করলাম। ওকে, নাও আই প্রেস করে আমরা লোকেশন, রোটেশন, স্কেল দিলাম। ডান। আমাদের তিনটা একসাথে হয়ে গেল। আমরা যদি দেখি, ইয়েস, আমাদের তিনটা কাজ একসাথে ডান। সো আমরা যদি এবার কোনো সময় আমাদের কি ফ্রেমকে যদি কপি করতে চাই, সিলেক্ট করব, কন্ট্রোল সি প্রেস করব, দেন আমরা আমাদের জায়গা মতো কন্ট্রোল ভি প্রেস করে সিলেক্ট করে দিব। তাহলে দেখা গেল আমরা একই সাথে আমাদের কি ফ্রেমগুলোকেও কি করতে পারবো, কপি করতে পারবো। আমরা চাইলে আমাদের এন্ড এন্ড অর্থাৎ আমাদের এখন 250 ফ্রেম এন্ড আছে, আমরা চাইলে আমাদের এন্ড ফ্রেমও চেঞ্জ করে দিতে পারি। ডিলিট করে আমরা 140 পর্যন্ত রাখলাম, দিলাম। ওকে, আমাদের আমরা মাউসের হুইল প্রেস করে আমরা কি করতে পারবো, এই প্যানটাকে বা টাইমলাইনটাকে বড় ছোট করতে পারবো। শিফট প্রেস করে আমরা চাইলে টাইমলাইনটাকে এদিকে নিয়ে আসতে পারবো। আমরা আমাদের মিডল হুইল পয়েন্টটাকে জোরে প্রেসার বা চাপ দিয়ে ধরে চাইলে আমরা আমাদের মতো করে এদিকে নিয়ে আসতে পারবো। সো এই ছিল আমাদের কাজ। এবার আমরা যেটা করতে পারি, আমরা চাইলে আমাদের এই তিনটাকে সিলেক্ট করে জি প্রেস করে চাইলে আমরা মুভ করতে পারবো। আমরা চাইলে এই মিডলটাকে সিলেক্ট করে আমরা চাইলে স্কেল আপ করতে পারবো। আমরা তিনটাকে সিলেক্ট করলাম, এইবার আমরা স্কেল আপ করতে পারবো। মিডলটাকে রেখে আমরা স্কেল করতে পারবো। চাইলে এইটাতে প্রেস করে তিনটা সিলেক্ট করে এখানে রেখেও আমরা স্কেল করতে পারবো বাকি দুইটাকে। সো খুব সিম্পল, আমরা খুব সহজেই আমাদের টাইমলাইনকেও কি করতে পারবো, মুভ করাইতে পারবো। সো আমরা আমাদের কি ফ্রেমগুলোকে কি করলাম, ঠিকভাবে সিলেক্ট করলাম। এখন আমরা একটা বিষয় দেখব, সেটা হচ্ছে আমরা যদি এডিটে যাই এবং প্রেফারেন্সে যাই, আমরা দেখব অ্যানিমেশন, এই যে বেইজার অর্থাৎ ডিফল্ট ইন্টারপ্রিটেশন, বেইজার, লিনিয়ার, এই দুইটা কার্ভাস অনেকগুলো আছে, তার মধ্যে এই দুইটা খুবই ব্যবহার করা হয়, বিশেষ করে বেইজার সবচেয়ে বেশি ইউজ করা হয়। সো এই অপশনটা আমরা চাইলে টাইমলাইন থেকেও নিতে পারি। আমাদের মাউসের রাইট ক্লিক করলে আমরা এইখান থেকে এই যে ইন্টারপোলেশন মোডে গেলে আমরা এখানে অনেকগুলা অপশন পাবো। এগুলো আমাদের অ্যানিমেশনের কি ফ্রেমে অনেক সময় কাজে লাগবে, আমরা কোন মোডে বা কিভাবে কতটা স্মুথ করতে চাই। সো বিশেষত সবাই বেইজার বেশি ইউজ করে, লিনিয়ার ইউজ করা যায়। আমরা চাইতেছি এই দুইটাই লিনিয়ার ইউজ করবো আর ফার্স্টেরটাই বেইজার থাকবে। সো এইবার আমরা দুইটাকে সিলেক্ট করি এবং যাই, লিনিয়ার দিলাম। ওকে, এবার আমরা যদি দেখি ফার্স্টেরটা বেইজার, পরটা লিনিয়ার, এই এরকম। সো আমরা চাইলে আমাদের অ্যানিমেশন কি ফ্রেমের যেই অ্যানিমেশন মোড বা যেই ফ্রেম মোড সেগুলো আমরা চেঞ্জ করতে পারবো। আমরা চাইলে এই জায়গায় প্রেস করে এডিটর ট্যাবে প্রেস করে গ্রাফ এডিটরটা নিয়ে আসতে পারবো। এই যে গ্রাফ এডিটর, এইখানে গেলে এইখান থেকে আমরা অনেক কিছু কি করতে পারবো, আমাদের নিজেদের মতো করে কাস্টমাইজ করতে পারবো, নিজেদের মতো করে কাস্টমাইজ করা যাবে এইখান থেকে, যেগুলো হচ্ছে কি আমরা এই গ্রাফ এডিটরের মাধ্যমে করতে পারবো। তো এখানে অনেক কাজ আছে, আমরা চাইলে আমাদের যে কোনো যে অবস্থান থেকে আছে সেই অবস্থান থেকে আমরা কি করতে পারবো, আমাদের এই জিনিসগুলো এডিট করতে পারবো খুব সহজে। সো আমরা এখন টাইমলাইনে চলে যাই।
সো এইটাই ছিল আমাদের কি ফ্রেমের কাজ। কি ফ্রেম কিভাবে আমরা কি ফ্রেম অ্যাড করব, ডিলিট করব, এবং সেই সাথে কি ফ্রেমের স্মুথনেস কিভাবে আমরা করতে পারবো এবং কিভাবে আমরা একটা জিনিসের অ্যানিমেশন করতে পারবো সেটা আমরা খুব সহজেই দেখে নিলাম। এখন থেকে আমরা যে কোনো মডেল খুব সিম্পল ওয়েতে অ্যানিমেট করতে পারবো, আমি আশা করতেছি। তো আজকের মতো এখানে শেষ। যদি আমার এই টিউটোরিয়াল ভালো লেগে থাকে আমার সাথে কানেক্ট থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে জানিয়ে দিবেন চ্যানেলটিতে অনেক ভালো ভালো ভিডিও দেওয়া হয়। যদি আপনারা ইন্সপিরেশন দেন তাহলে হয়তোবা সামনে আরো ভালো ভিডিও বানানোর ইচ্ছা প্রকাশ করব। সবাইকে